পাখি দুটি ভালোবাসা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন। চলেন ভিডিওটা শুরু করি। এই যে পাখি দুটি দেখতেছেন, এই পাখি দুইটির নাম লাভবার্ড। সবাই এই পাখি দুইটি কেনার জন্য আগ্রহী, কারণ এই পাখি দুইটির দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো সচরাচর পাওয়া যায় অনেক বড় বড় দোকানে, যারা পশু পাখি বিক্রি করে। কবুতর, তারপর টিয়া, তারপর এই লাভবার্ড, আরও অনেক রকমের পাখি আছে। আমাদের বাংলাদেশ তো অনেক রকমের পাখি, পশু পাখি, গাছপালা নিয়ে অনেক সুন্দর। এই দেশে অনেক পাখি, অনেক ধরনের পাখি পাওয়া যায়। তাদের মধ্যে যেমন এই যে পাখি লাভবার্ড, এইগুলো অনেকজনই শৌখিনভাবে পালে, কারণ এইগুলা পালতে খুব ভালো লাগে। এদের ভালোবাসা, এদের মিল দেখলে অনেক ভালো লাগে, তাই এই পাখি দুইটাকে শৌখিনভাবে পালে। এই পাখি দুটি বাংলাদেশি প্রাইস প্রায় 1000 থেকে 500 টাকা। 500 কি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ঠোঁট, পাখি কালার অনেক সুন্দর। এগুলা পালা অনেক ভালো, কারণ এদের দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এরা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়, তারপর আস্তে আস্তে আরও অনেক পাখি বানানো যায়। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে এক জোড়া থেকে অনেক পাখি হবে, আপনার নিয়ে পালতে পারেন। আমার মতে খারাপ হবে না, কারণ পাখি দুইটা অনেক ভালো। কিন্তু একটি কথা, এইগুলো পাখিগুলো কথা বলতে পারে না, কিন্তু টিয়া পাখিতে কথা বলতে পারে। আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার। যদি ভালো লেগে থাকে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।